নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিওপ্যাথির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আপনাদের কি একটুতেই ঠান্ডা লেগে যায়? আর এই ঠান্ডা লাগলেই নাক দিয়ে জল ঝরতে থাকে, গলায় ব্যথা হতে থাকে, মাথাটা যেন ধরে আছে এরকম অনুভূতি হতে থাকে, কারো কারো ক্ষেত্রে অনবরত কাশি হতে থাকে। ব্যাস, তার মানে বুঝতে হবে আপনি কমন কোল্ড অর্থাৎ ঠান্ডা লাগার মতো সমস্যায় আক্রান্ত হয়েছেন। এই ভয়ঙ্কর রকম উপসর্গের মধ্যে একটাই সমস্যা, এটা কি না, এরকম অবস্থা দেখা দিলে সারাদিনের সমস্ত কাজ কি হয়, পণ্ড হয়ে যায়। কারণ শরীরে একটা এনার্জি লস অর্থাৎ দুর্বলতা আসে, সবসময় যেন একটা ঘুম ঘুম ভাব হতে থাকে, এবং তার সঙ্গে নাক দিয়ে অনবরত সর্দি ঝরতে থাকে। আর এর জন্য কি হয়, সারাদিন আপনি শুয়ে বসে দিনটা কাটিয়ে দেন, শয্যাগত হয়ে যান। আর এরকম সমস্যার জন্য কি হয়, আপনি সপ্তাহভর কোনো কাজে যাচ্ছেন না, শুয়ে বসেই কাটিয়ে দিচ্ছেন। কারণ আপনার শরীর দিচ্ছে না, শরীর প্রচণ্ড দুর্বল হয়ে যাচ্ছে, আর প্রচণ্ড অস্বস্তি বোধ করছেন। কারো কারো ক্ষেত্রে তো জ্বরও এসে যায়, হালকা করে গা গরমও হতে থাকে, আবার অনেকের হাই টেম্পারেচারও দেখা দিয়ে থাকে। আর এরকম অবস্থার জন্য কি হয়, শরীরটা প্রচণ্ড দুর্বল হয়ে যাচ্ছে, এবং তার সঙ্গে মুখের স্বাদ চলে যাচ্ছে, নাকের গন্ধ চলে যাচ্ছে, যেটা আমরা করোনার সময় অনেকেই অনুভব করে থেকেছি। যদি এইরকম উপসর্গ আপনাদের মধ্যে হয়ে থাকে বন্ধুরা, তাহলে আজকে ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, সম্পূর্ণ দেখুন। এরকম সমস্যা হলে আপনারা কি করেন, বাজারজাত ওষুধ টপটপ খেয়ে নেন। আপনার সমস্যা সাময়িকভাবে তো রিলিভ হয়ে যায়, কিন্তু দুর্বলতা আপনার কিছুতেই কাটতে চায় না। তার জন্য আপনি 1 সপ্তাহ 2 সপ্তাহ, কেউ কেউ তো 2 সপ্তাহ লেগে যায় তাদের দুর্বলতা কাটতে। কিন্তু আপনারা এরকম অবস্থাতে যদি হোমিওপ্যাথিক ওষুধকে গ্রহণ করেন, তাহলে কি হবে, এই হোমিওপ্যাথিক ওষুধ আপনার মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা যেমন বৃদ্ধি করবে, অর্থাৎ আপনার ইমিউনিটি পাওয়ারটাকে যেমন স্ট্রং করবে, এবং সেই ইমিউনিটি পাওয়ার স্ট্রং হওয়ার সাথে কি হবে, আপনার মধ্যে আপনাকে সুস্থ রেখে দেবে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। কারণ হোমিওপ্যাথিক ওষুধে পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। তাই আজ থেকে আপনার যদি ঠান্ডা লাগার প্রবণতা থাকে, এই যে সমস্ত সমস্যাগুলো বললাম, এগুলো যদি আপনার মধ্যে হয়ে থাকে, তাহলে আপনি আপনার নিকটবর্তী ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করে, বা আমি আজ যে সমস্ত ওষুধের কথা বলবো সেই সমস্ত ওষুধগুলি লক্ষণ মিলিয়ে যদি আপনারা হোমিওপ্যাথিক ওষুধকে গ্রহণ করেন, তাহলে আপনারা সুস্থ থাকবেন, কোনো কষ্ট ছাড়াই থাকবেনই থাকবেন। তাই বন্ধুরা, আশা করব আজকে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সেই সমস্ত বন্ধুদের বলবো চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেবেন, এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দেবেন। আর আজকের ভিডিও যদি আপনাদেরকে উপকৃত করে থাকে, আমার কথা যদি ভালো লেগে থাকে, তাহলে বন্ধুরা অবশ্যই একটি লাইক করুন, এবং সেই সঙ্গে কমেন্ট করুন, আর অনেক অনেক করে শেয়ার করুন। তো বন্ধুরা, কমন কোল্ডে যদি আপনি আক্রান্ত হন, কি কি সমস্যা হয় আমি বললাম। এবার আমরা জেনে নিই এই কমন কোল্ডকে আপনার শরীরে দেখা দেয়া লক্ষণ, এবং যে কারণে কমন কোল্ডে আপনি আক্রান্ত হয়েছেন সেই কারণকে আইডেন্টিফাই করে তার সঙ্গে মিলছে এরকম কোন হোমিওপ্যাথিক ওষুধকে আপনি গ্রহণ করবেন। তো এরকম অবস্থার জন্য যে সমস্ত ওষুধগুলো ব্যবহার করতে হবে, তার মধ্যে প্রথম হচ্ছে কি, অ্যাকোনাইটাম ন্যাপেলাস। এটিকে 30 পোটেন্সি ব্যবহার করতে হবে। এটি কোন অবস্থাতে ব্যবহার করব না, অ্যাকোনাইটাম ন্যাপেলাস, এই যে শীত আসতে চলেছে, উত্তরে হাওয়া বইতে শুরু করেছে, এই উত্তরে হাওয়া বইতে যে শুরু করেছে, তাতে যদি আপনি আক্রান্ত হন হয়ে, যদি আপনি এই কমন কোল্ডের লক্ষণে আপনি যদি আক্রান্ত হয়ে থাকেন, তার জন্য কিন্তু এটি দারুণভাবে ইন্ডিকেটেড একটি মেডিসিন। এছাড়া বর্ষাকালে বৃষ্টিতে ভিজেছেন, জলো হাওয়া আপনার শরীরে লেগেছে, তার থেকে আপনি এই কমন কোল্ডে আক্রান্ত হয়েছেন, সেই অবস্থার জন্যও কিন্তু অ্যাকোনাইট পারফেক্ট মেডিসিন হয়ে থাকে। তবে অ্যাকোনাইট ব্যবহারের ক্ষেত্রে একটা কথা মাথায় রাখতে হবে বন্ধুরা, আপনি আক্রান্ত হওয়া থেকে 24 ঘন্টার মধ্যে যদি আপনি মেডিসিন নেন, তাহলে সেক্ষেত্রে এই অ্যাকোনাইট কিন্তু কাজ করবে। 24 ঘন্টা যদি পেরিয়ে যায়, অ্যাকোনাইট কাজ করার সম্ভাবনা থাকে না, কারণ এটি সার্টেন অ্যাকিউটনেসকে ট্যাকেল করে থাকেন। তো এইরকম অবস্থার ক্ষেত্রে যদি আপনি অ্যাকোনাইট ব্যবহার করেন, আপনি দারুণভাবে উপকৃত হবেন।
তবে বন্ধুরা, এই যে সমস্ত ওষুধগুলোর কথা আজকে আমি বলবো কমন কোল্ডের জন্য, এগুলি সাধারণত খুব অ্যাকিউট অবস্থা, এবং এই ওষুধগুলিকে কিভাবে ব্যবহার করতে হবে আমি ওষুধগুলি ডেসক্রিপশন করার পরে জানাচ্ছি। তো নেক্সট মেডিসিন কি? এলিয়াম সেপা, আরেকটি এক্সেলেন্ট মেডিসিন। এই এলিয়াম সেপা কি হয়, চোখ দিয়ে জল আসতে থাকে, তবে চোখে কিন্তু কোনো জ্বালা থাকে না, এটা মাথায় রাখতে হবে। চোখে জ্বালা নেই, অথচ চোখ দিয়ে অনর্গল জল পড়ছে, নাক দিয়ে জল আসছে এবং তার সঙ্গে প্রচণ্ড হাঁচি হচ্ছে। এরকম অবস্থার জন্য এই এলিয়াম সেপা এক্সেলেন্ট। নেক্সট মেডিসিন হচ্ছে কি? গ্যালফিমিয়া গ্লাউকা। এটি 30 পোটেন্সি ব্যবহার করতে হবে। এটির ক্ষেত্রে কী লক্ষণ থাকে না, নাক দিয়ে কাঁচা জল সহ প্রচণ্ডভাবে হাঁচি। এরকম অবস্থার ক্ষেত্রে চোখ দিয়ে কোনো জল নেই, শুধু নাক দিয়ে কাঁচা জল আসছে, তার সঙ্গে প্রচণ্ড হাঁচি হচ্ছে, এরকম অবস্থার জন্য হচ্ছে কি এই গ্যালফিমিয়া গ্লাউকা। এটি 30 পোটেন্সি ব্যবহার করতে হবে। নেক্সট হচ্ছে আর্সেনিক অ্যালবা। আর্সেনিক অ্যালবা 30। এটির ক্ষেত্রে কী লক্ষণ না, একটানা প্রচণ্ড হাঁচি হচ্ছে এবং তার সাথে নাকের মধ্যে একটা সুশ্রুণী ভাব আছে। এইরকম লক্ষণের জন্য আর্সেনিক আমরা ব্যবহার করে থাকি। এবং এর সঙ্গে আর যে লক্ষণগুলো থাকে, এই কপালে প্রচণ্ড যন্ত্রণা হতে থাকে, বুকে একটা জ্বালা করা অনুভূতি হতে থাকে, সারা শরীরে একটা অস্বস্তি হতে থাকে এবং তার সঙ্গে একটা ফিয়ারনেস, অ্যাংজাইটি দেখা দিয়ে থাকে। এই সমস্ত লক্ষণের জন্য, অর্থাৎ এই সমস্ত লক্ষণ সহ হাঁচি এবং নাকের মধ্যে সুশ্রুণী, এরকম অবস্থার জন্য আর্সেনিক দারুণভাবে কাজ করে থাকে। এবং আরেকটি লক্ষণ থাকে আর্সেনিকের, যে একটু একটু করে ওয়ান সিপ, মানে এক চুমুক করে জল খেতে থাকে অনবরত, খুব ঘন ঘন। তো এরকম অবস্থার জন্য আর্সেনিক অ্যালবা দারুণভাবে কাজ করে থাকে। নেক্সট হচ্ছে কি? ইউফ্রেশিয়া। ইউফ্রেশিয়া 30। ইউফ্রেশিয়া ঠিক এলিয়াম সেপার উল্টো। এলিয়াম সেপার কি বলেছিলাম না, নাক দিয়ে এই চোখ দিয়ে জল আসছে অথচ চোখে কোনো জ্বালা নেই। ইউফ্রেশিয়ার ক্ষেত্রে কি, চোখে প্রচণ্ড জ্বালা করতে থাকে এবং চোখ দিয়ে অনবরত জল আসতে থাকে, চোখটা যেন ফুলে রয়েছে এরকম একটা লক্ষণ দেখা যায়, তার সঙ্গে কাশি থাকে এবং কাশিটা দিনের বেলা প্রচণ্ডভাবে বেশি হয়ে থাকে। এলিয়াম সেপার ক্ষেত্রে কিন্তু কাশি নেই, এলিয়াম সেপার ক্ষেত্রে হাঁচি। তো এইরকম অবস্থার জন্য ইউফ্রেশিয়া দারুণভাবে কাজ করে থাকে। ইউফ্রেশিয়া 30। নেক্সট হচ্ছে কি? ফেরাম ফসফরিকাম। ফেরাম ফসফরিকাম 30। এটি যে কোনো ধরনের ইনফ্লামেশনজনিত অসুখের জন্য একটা প্রাথমিক ইন্ডিকেটেড মেডিসিন হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। এক্ষেত্রে যে লক্ষণ থাকে কমন কোল্ডের ক্ষেত্রে, সেটা হচ্ছে চোখটা লাল হয়ে যায়, চোখে একটা জ্বালা করা অনুভূতি হতে থাকে, অর্থাৎ চোখে একটা জ্বালা ভাব থাকে, রাত্রে শরীরে প্রচণ্ড অস্বস্তি হতে থাকে আর তার কারণে ঘুম আসতে চায় না, দুর্বলতা অর্থাৎ প্রচণ্ড দুর্বল লাগে এবং অতিরিক্ত জল পিপাসা পেয়ে থাকে, এইরকম লক্ষণের ক্ষেত্রে। এবং তার সাথে অনেকের ক্ষেত্রে জ্বরও থাকে। এরকম অবস্থার জন্য কিন্তু ফেরামফস 30 দারুণভাবে কাজ করে থাকে। নেক্সট হচ্ছে জেলসিমিয়াম। ঠান্ডার সঙ্গে ফ্লু লাইক সিমটমস, অর্থাৎ কি গা হাত পা প্রচণ্ড ব্যথা হতে থাকে, গা হাত পা ভারী ভারী অনুভূতি হতে থাকে, ক্লান্তি লাগে, একটা অস্বস্তি হতে থাকে, তার সঙ্গে জল পিপাসা থাকে না, অনেকের ক্ষেত্রে জ্বর থাকে। এইরকম অবস্থার জন্য জেলসিমিয়াম। এবং তার সঙ্গে আরেকটি লক্ষণ থাকে, ইন্ডিকেটেড লক্ষণ, প্রচণ্ড ঘুম ঘুম ভাব থাকে অথচ ঘুম আসতে চায় না। এরকম অবস্থার জন্য জেলসিমিয়াম 30 দারুণভাবে কাজ করে। নেক্সট হচ্ছে কি? ক্যালিবাইক্রোমিকাম। ক্যালিবাইক্রোমিকাম তখনই ব্যবহৃত হয় কমন কোল্ডে আক্রান্ত হয়েছেন, হওয়া 2-3 দিন কেটে গিয়েছে, গিয়ে সর্দিটা জলের মতো আর নেই, গাঢ় হয়ে গেছে। সেরকম অবস্থার ক্ষেত্রে কিন্তু এই ক্যালিবাইক্রোমিকাম ব্যবহৃত হয়ে থাকে। এবং এর সঙ্গে আর যে লক্ষণ এই ওষুধের মধ্যে পাওয়া যায় সেটা হচ্ছে কি, নাকে এবং শ্বাসনালীতে একটা নাছোড়বান্ধা প্রতিবন্ধকতা দেখা যায় এবং তার থেকে কি হয়, শ্বাসকষ্ট আসতে থাকে, হাঁচি হয়, কাশি হতে থাকে, তারপরে যে চোখটা ফুলে রয়েছে বা ফুলে থাকে এরকম একটা লক্ষণ দেখা যায়, আর সেই নাক দিয়ে ঘন সর্দি বেরোতে থাকে। এরকম অবস্থার জন্য ক্যালিবাইক্রোমিকাম 30 এক্সেলেন্ট কাজ করে থাকে। নেক্সট হচ্ছে কি? মাক্সল। মাক্সল 30। ঠান্ডার কারণে শীত শীত ভাব, বারে বারে হাঁচি হতে থাকে, রাতে ঘুমের মধ্যে মুখ দিয়ে লালা বেরোতে থাকে, বা অন্য সময়ও আপনি ঘুম না ঘুমালেও মুখ দিয়ে প্রচণ্ড লালা বেরোতে থাকে, অনেকের ক্ষেত্রে গলায় ব্যথা হতে থাকে, মুখ দিয়ে একটা কটু গন্ধ বেরোতে থাকে এবং তার সঙ্গে কানে ব্যথা হতে থাকে।
এরকম অবস্থার এই সমস্ত লক্ষণের ক্ষেত্রে মাকসল ইন্ডিকেটেড হয়ে থাকে। নেক্সট হচ্ছে সাম্বুকাস নাইগ্রা। সাম্বুকাস নাইগ্রা 30। ঠান্ডাজনিত কারণে অর্থাৎ কমন কোল্ডের কারণে কি হচ্ছে, নাক দিয়ে ঘন সর্দি আসছে এবং তার সঙ্গে নাকটা বন্ধ হয়ে যাচ্ছে, শ্বাস নিতে পারছেন না, তার জন্য শ্বাসকষ্ট হচ্ছে। বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে নাক বন্ধ হয়ে যায় সর্দির কারণে, মুখ দিয়ে শ্বাস নিতে থাকে, প্রচণ্ড ছটফট, কারণ যেহেতু সে বাচ্চা বলতে পারে না, শ্বাসকষ্ট হচ্ছে, প্রচণ্ড ছটফটানি তার মধ্যে দেখা যায়। এরকম অবস্থার জন্য কিন্তু এই সাম্বুকাস নাইগ্রা এক্সেলেন্ট। নেক্সট হচ্ছে কমন কোল্ডের কারণে আপনার ফ্যারিঞ্জাইটিস হয়েছে, তার সঙ্গে গলায় প্রচণ্ড ব্যথা, গলার ভেতরটা প্রচণ্ড লাল হয়ে আছে, টনসিলটা ফুলে গেছে। এরকম অবস্থার ক্ষেত্রে আপনারা বেলেডোনা ব্যবহার করতে পারেন, দারুণ কাজ দিয়ে থাকে। এছাড়া এই এরকম অবস্থার ক্ষেত্রে বেলেডোনার সঙ্গে আপনারা স্ট্রেপ্টোকক্সিন 200 ব্যবহার করতে পারেন, দারুণ কাজ দিয়ে থাকে। নেক্সট মেডিসিন কি, ফসফরাস। শুকনো কাশি যা সকালে এবং সন্ধ্যায় প্রচণ্ড বাড়ে, কথা বললে বেড়ে যায়, খাওয়া দাওয়ার পরে প্রচণ্ড বেড়ে যায়, হাসি ঠাট্টার সময় বেড়ে যায়, ঠান্ডা বাতাস শ্বাস নিলেই কাশিটা বেড়ে যায়, এইরকম লক্ষণের জন্য ফসফরাস ইন্ডিকেটেড হয়ে থাকে। নেক্সট হচ্ছে ইনফ্লুয়েঞ্জিনাম। ইনফ্লুয়েঞ্জিনাম 200 পোটেন্সি ব্যবহার করতে হবে। এটি হচ্ছে কি, সর্দি কাশি সহ ফ্লু লাইক লক্ষণ, যেমন গা হাত পায়ে প্রচণ্ড ব্যথা, জ্বর আছে, অস্বস্তি হচ্ছে শরীরের মধ্যে, এইরকম ফ্লু লাইক সিমটম যদি থাকে সেক্ষেত্রে এই ইনফ্লুয়েঞ্জিনাম 200 পোটেন্সি ব্যবহার করুন, দেখবেন দারুণ রেজাল্ট পাবেন। তবে এই যে বারে বারে হাঁচি সর্দি কাশিতে আক্রান্ত হওয়া, বা ফ্যামিলিতে যদি এরকম কেউ একজন আক্রান্ত হয়েছেন, তাহলে বাড়ির আর বাকি লোকগুলোকে ব্যক্তিদের ইনফ্লুয়েঞ্জিনাম যদি খাইয়ে দেওয়া যায়, তাহলে এটি প্রিভেনশনেরও কাজ করে থাকে। কারণ এই হাঁচি, কমন কোল্ড সাধারণত যিনি আক্রান্ত হন তখন তার হাঁচি কাশির থেকে কী হয়, তার নিকটবর্তী ব্যক্তিরাও কিন্তু এর দ্বারা আক্রান্ত হয়ে থাকেন। কারণ কমন কোল্ড সাধারণত এটি ভাইরাল ইনফেকশন হয়ে থাকে, রাইনো ভাইরাসের দ্বারা হয়ে থাকে। এছাড়া আরও অনেক ব্যাকটেরিয়াও করে থাকে। তো বন্ধুরা, এই সমস্ত ওষুধগুলোকে যদি আপনারা ব্যবহার করতে পারেন কমন কোল্ডের জন্য, আশা করি আপনারা এর দ্বারা অবশ্যই উপকৃত হবেন। এছাড়া আরও অনেক লক্ষণভিত্তিক আরও অনেক মেডিসিন কাজ করে থাকে, যেমন অরুণ্ড কাজ করে থাকে, ন্যাপথলিন কাজ করে থাকে। তো বন্ধুরা, এবার আমরা জেনে নিই এই ওষুধগুলিকে কিভাবে ব্যবহার করতে হবে। এই ওষুধগুলি সাধারণত, এই কমন কোল্ড হচ্ছে কি অ্যাকিউট সিচুয়েশন। এই অ্যাকিউট সিচুয়েশনে এই ওষুধগুলিকে ব্যবহার করতে গেলে আপনাকে লক্ষণগুলোকে মেলাতে হবে। লক্ষণ মিলিয়ে যে ওষুধটি আপনার জন্য ইন্ডিকেটেড হবে, সেই ওষুধটিকে 2 ঘন্টা অন্তর 2 ফোঁটা করে খেতে হবে, যতক্ষণ না আপনার সমস্যাটা রিলিভ হচ্ছে। রিলিভ হয়ে গেলে ওষুধকে বন্ধ করে দিতে হবে। এইভাবে সমস্ত ওষুধগুলিকে লক্ষণভিত্তিক এবং কারণভিত্তিক ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, আশা করি আজকের আলোচনা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন, এবং আজকের আলোচনা যদি আপনাদেরকে উপকৃত করে থাকে, যদি আমার কথা ভালো লেগে থাকে, তাহলে আশা করব বন্ধুরা একটা লাইক অবশ্যই করবেন এবং সেই সঙ্গে অনেক অনেক করে শেয়ার করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে আলোচনা। যদি এখনও পর্যন্ত চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে তাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তে হ্যানিম্যান, জয়তে হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।